ডিজে বাপি প্রেজেন্টেশন। আপনার কথায় আমি সন্তুষ্ট রাজা। আপনি ঘোষকদের রাজ্যময় ঘোষণা করার আদেশ দেন। আমি চললাম বিশ্রামে। আমি মৎস্য রাজ্যের রাজা বিরাট। আজ থেকে আমি ঘোষণা করার আদেশ দিলাম, এই রাজ্য হবে শৈব রাজ্য। এই রাজ্যে শিব দুর্গা ছাড়া অন্য কোন দেবদেবী হবে না পূজা অর্চনা। আর এই আদেশ অমান্য করবে মৃত্যু হবে তার সুনিশ্চিত। অনেকদিন হলো মা গিয়েছে বিরাট রাজ্যে, তবে মা কি আমাদের কথা ভুলে গেল? ওগো মা, আজ তোমায় খুব মনে পড়ছে মা। তুমি একটিবারে দেখা দাও মা, তুমি একটিবারে দেখা দাও। ওগো মধুরা মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে, আজ মাকে মনে পড়ে গো আমার, মাকে মনে পড়ে। ওগো মধুরা চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে গো আমার, মাকে মনে পড়ে। ওগো মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে গো আমার, মাকে মনে পড়ে। পড়ে গো আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে গো আমার, মাকে মনে পড়ে, মাকে মনে পড়ে গো আমার, মাকে মনে পড়ে। দাদা, তুই এখানে কিসের কারণে কন্দন করছিস? দাদা, দীর্ঘদিন গত হলো মা গিয়েছে সেই বিরাট রাজ্যে, তবে মাকে পূজা পেয়ে আমাদের কথা ভুলে গেছে। না রে বোন, না, মা যদি পূজা পেত তাহলে ফিরে আসতো আমাদের সম্মুখে প্রসাদ নিয়ে। দাদা, তুমি কি বলতে চাইছো দাদা? ওই বিরাট রাজ্যের কি মাকে পূজিনি? দাদা গো। হ্যাঁ রে বোন, হ্যাঁ বুঝবি, এই মানব লোকেরা বড় ঘুমায়, জেগে ঘুমায়, তাই ঘুম ভাঙাতে একটু লেট হবে। মা ফিরে আসবে। তবে কি বদ্ধ হবে আমার মায়ের পূজা
না, আমার মায়ের মহিমা বুঝবে। মর্তের মানুষরা খুবই বোকা, তাই ধ্যান ভাঙাতে একটু লেট হয়। আর বিলম্ব করব না। আয় না, আমারও মায়ের জন্য খুব চিন্তা হচ্ছে। দুই ভাই আর দুই ভাই বোনে বসে মাকে একটিবার স্মরণ করি, দেখি মা আমাদের ডাকে সাড়া দেয় কিনা। বেশ দাদা, এসো আজ আমরা দুই ভাই বোন মিলে মাকে ডেকে দেখি। মাকে মা বলে মাকে মা বলে মাকে মা মাকে মা বলে মাকে মা বলে মাকে মা বলে মাকে মা মাকে মা বলে মাঝে মোদের ব্রহ্মময়ী জগতী মায়ের নাই তুলনা। যে আমার ব্রহ্মময়ী সংসারে মায়ের নেই তুলনা। মাঝে আমার ব্রহ্মময়ী জগতে মায়ের নাই তুলনা। মাকে মা বলে মাকে মা বলে মাকে মা বলে মায়ের নামে শুকনো গানে হাসিয়ে দাও আশার না। মায়ের নামে শুকনো গানে দেব হাসিয়ে আসার না। মায়ের নামে শুকনো গানে হাসিয়ে দাও আশার না। মাকে মা বলে মাকে মা বলে মাকে মা বলে মাকে মা বলি ওরে বোন, এই যে মায়ের কণ্ঠেশ্বর, মা যে আমাকে ডাকছে, আমি একটিবার সাড়া দেব। মা রক্ত জবার মালা যারা তোমাকে দিল গলে, এই কি ছিল মা তোমার কপালে মা? রক্ত জবার মালা দিল না গলে, এই কি ছিল মা তোমার লাল্লাটে মা গো। রক্ত জবার মালা দিল গলে,
যাবার মালা দিল গলে যারা এই কি ছিল মা তোমার লল্লাটে মা গো রক্ত যাবার মালা দিল গলে এই কি ছিল মা তোমার লল্লাটে ওগো জননী একটিবার বলো জননী এমন বেশ তোমার কে হানিয়েছে একটিবার বলো ওরে যারা ওরে রক্তা সেই মৎস্যাধিপতি রাজা বিরাট করেছে এমন দশা এনেছে সর্বঙ্গ নির্মম কষার গা। ওগো জননী একটিবার তুমি আদেশ করো সেই রাজার বাচ্চাটাকে আমি নদীর জলে ভাসিয়ে দিয়ে আসতে তুমি আদেশ করো মা যারা শান্ত হও যারা শান্ত হও রকমা একটিবার আদেশ করো মোরে যতই শক্তি ধরো ওই রাজা আজ আজ আমি গিয়ে সিংহাসন সহ তাকে ডুবিয়ে মারবো ওই সলিল অতল সমুদ্র। চলো বলি চল শান্ত হও রক্তা মা ভুল করলে সন্তান ভুল করলে মাকে ভুল করতে পারি মা গো আমি যে তোমার? মা আমাকে তোরা ভাবতে দে বাবা আমাকে তোরা ভাবতে দে জরা রক্তা আমি যে বড়ই পরিশ্রান্ত চল বাবা চল রোগপুর পাঠনে গিয়ে আমাকে তোরা একটু ভাবতে দে বাবা। আমাদের নায়ক মাতা এই শীতলা গানে সন্তুষ্ট হয়ে 50 টাকা দান করেছে। মায়ের কাছে কামনা করি রোগ শোক বসন্ত বাড়ি থেকে যেন দূরে থাকি। তাই যত ভক্তগণ আছেন সবাই মা শীতলার নাম করে একবার হরি হরি বলো। এই মার মার ছেড়ে ধরে মারে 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 ওই তোর মার মার মারে মার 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 পাগল লই আমি পাগল লই আমাকে এই ধর ধর মার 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 আমাকে আমাকে তোমরা বেরো না গো আমি এক মুষ্ট অন্যের জন্য লোকের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াচ্ছি আজ যে কতদিন হয়ে গেল যে আমার জঠরে এক মুষ্ট অন্ন পড়েনি আজ যে কি ছিলাম হে ভগবান আজ আমি কি হয়ে গেলাম তোমরা শুনবে গো শুনবে আমি একদিন আমার সবই ছিল গো আমার কপাল দোষে সবই হারিয়ে গেছে আমার কপাল দোষে সবই হারিয়ে গেছে ও গো প্রভু আমি কি তোমারই দেখা পাবো না প্রভু আমি পাবো না আমি যে এ কষ্ট আর সহ্য করতে পারছি না আমি এ কষ্ট আর সহ্য করতে পারছি না। হে প্রভু প্রভু গো কেন বলো আমার কে কাঁদা হে প্রভু প্রভু গো কেন বলো আমার কে কাঁদা অভাগা যেদিকে যাই সাগর শুকিয়ে যায় অভাগা যেদিকে যাই সাগর শুকিয়ে যায় নিয়তি আড়ালে হাসি যায় হে প্রভু কেন বলো আমার কি কাঁদা অভাগা যেদিকে যাই সাগর চুকিয়ে যাই নিয়তি আড়ালে হাসি যায় আমাকে
আদরে অমন করে মা মা বলে কন্ধন করছে। আমি আর এ দেহ রাখবো না, আমি ভাসিয়ে দেবো আমার এ দেহ ওই যমুনার জলে। দাঁড়াও, আমাকে বেরো না, আমি কিছু করিনি গো। তুমি শান্ত হও। কে তুমি? একে তুমি সে বণিক দেবদাস না? না না, আমি সে বণিক দেবদাস নই গো। দেবদাস, আমি হলাম হতভাগা। আমি শুনেছিলাম তোমার সবই কিছু ছিল, গোয়াল ভরা ধান ছিল, গোহালে বড় ধান ছিল। রাজার পালঙ্কে তুমি বসে রাজকার্য পালন করতে। আজ তোমার এই বেশ কেমন ভাবে হলো? তুমি শুনবে গো আমার এই দুর্ভাগ্যের কথা। একদিন যাচ্ছিলাম আমি বাণিজ্যের পথে, এক বৃদ্ধা বসেছিল আমার এই দড়িতে। তাকে চিনিতে না পেরে আমি তাকে করেছিলাম সেই নদীর মাঝে পদাঘাত। আজ তার অভিশাপে আমি হয়ে গেছি মাঠের ভিখার। জানো সেই মাকে? না, আমি সেই মাকে জানি না। আমার কন্যা, আমি একমাত্র পুত্র, আমার জননের নাম দেবী শীতলা। দাদা, তুমি এসেছো দাদা? আমি তার পুত্র, নাম মোর জরাসুর। দেবদাস, মাঝে তোমার ডাক কণ্ঠেশ্বর পেয়েছে, তাই মাঝে আমাকে পাঠিয়েছে তোমার নিকটে। কিন্তু দেবদাস, বলো দাদা, বলো। আজ তুমি মায়ের দেখা পাবে না। আমার কাছে রয়েছে মায়ের হেমকুম্ভ। মায়ের হেমকুম্ভ তুমি পুজিলে মা তোমাকে দেখা দেবে। দাও না দাদা, দাও না, ওই হেমকুম্ভ ঘরটা আমি বুঝিব দাদা। আমি মাকে দেখতে চাই একটু। আমি দেব হেমকুম্ভ। এই নাও, এই নাও মায়ের হেমকুম্ভ। দাঁড়াও দাদা, মায়ের হেমকুম্ভ নেওয়ার আগে আমার সম্মুখে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, জীবনে মরণে, জীবন থাকতেও আমার মায়ের ঘরকে কখনো করবে না অবহেলা। হগো দাদা, আকাশে আনন্দ আকাশ, নিচে বসুন্ধরা, আর আমি মায়ের সন্তান যজাতি সামনে প্রতিজ্ঞা করছি দাদা, আমার দেহে একটু বিন্দু রক্ত থাকছে দাদা, আমি বলবো না মায়ের নাম, আমি বলবো না। এই ধরো দেবদাস। ওগো দাদা, আমি যে মায়ের মন্ত্রতন্ত্র কিছু জানি না দাদা, কেমনই করে পুজিব মায়ের হেবি কাব্য ঘাট। শোনো দেবদাস, আমার মায়ের জাগরণী মন্ত্র আমি তোমার নিকটে বলে যাব। আমার সাথে কণ্ঠ মিলিয়ে বলো মায়ের জাগরণী মন্ত্র। ওম শীতলা তঙ্গে জগত মাতা, ওম শীতলা তঙ্গে জগত মাতা, ওম শীতলা তঙ্গে জগত পিতা, ওম শীতলা তঙ্গে জগত পিতা, ওম শীতলা মায়ের নমো নমো, ওম শীতলা মায়ের নমঃ নমঃ। দেবদাস, তাহলে দিয়ে গেলাম মায়ের জাগরণী মন্ত্র। আমি এখন চললাম আমার মায়ের নিকটে। দাদা, দাদা যেও না দাদা, আমাকে একা ফেলে। দাদা যেও না, দাদা যেও না, দাদা। আমাকে একা ফেলে তুমি চলে গেলে দাদা। দাদা, দাদা আমাকে দিয়ে গেছে মায়ের হেমকুম্ভ ঘাট। ওগো বাবুরা, আমার কাছে যে কোনো অর্থ নেই গো বাবু, তোমরা কিন্তু কিছু অর্থ দিয়ে আমি আমার মায়ের হেমকুম্ভ ঘাট বুঝিব। আমাকে একটু ভিক্ষা দিয়ে যায়। ওই আমি ঋণ ভিখারি, অধিনৈক করি
একটি পয়সা দাও। আমি দিন ভিখারি নাই তো করি কিছু ভিক্ষা দাও। আমি দিন ভিখারি নাই তো করি কিছু ভিক্ষা দাও। রাজা হই পূজার দারি এসেছি আজ ভিকারি তরি কিছু কিছু ভিক্ষা দাও আমায় আমি দিন ভিখারি। আরি রাজা হই পূজারি দারি এসেছি আজ ভিকার তরি কিছু কিছু ভিক্ষা দাও আমায় আমি দিন ভিখারি নাই তো করি কিছু ভিক্ষা দাও। আমি দিন ভিখারি নাই তো কিছু ভিক্ষা দাও। আরে তোমরা হলি মায়ার মাসি ভিক্ষা দাও গো নগরবাসী ভিক্ষা দিয়ে যাও নগর আমায় আমি দিন ভিখারি। কিছু ভিক্ষা দাও। আমি দিন ভিখারি কিছু ভিক্ষা দাও। আমি দিন ভিখারি ভগবান আজ আমি নগরবাসীর কাছে ভিক্ষা করে নিয়েছি আজ আমি বুঝিব মা তোমাকে বুঝিব তোমার খুব ঘটবা। ভগবান আমি তোমার মন্ত্র তত্ত্ব কিছুই জানি না আমার এই পুষ্পাঞ্জলি তুমি গ্রহণ করো মা। ওরে নেমায় আমার প্রাণের পূজা ওমা ভক্তি ভরা অঞ্জলে নেমায় আমার প্রাণের পূজা ভক্তি ভরা অঞ্জলে। ফুল হই মা চরণ তলে রাখি নামা মন্ত্র তন্ত্র কি নামে তোর ডাকি নিবেদনে ফুল হই মা চরণ তলে রাখি
शीतलत्तं जगन्माता ॐ शीतलत्तं जगद्गीता ॐ शीतलदात्रिवा ओम नमः ॐ शीतलत्तं जगन्माता ॐ शीतलत्तं जगदात्रिवा ॐ शीतलमा ओम नमः তুমি কি করছো ওখানে বসে বসে? আমি আমার মায়ের পূজা করছি গো। দেখো যত পারো শঙ্কর শঙ্করীকে রাখো, পুষ্পাঞ্জলি দাও তার রাঙা চরণে। ॐ शीतलत्तं जगन्माता ॐ शीतलत्तं जगद्गीता ॐ शीतलत्तं जगदात्रिमा ओम शीतला देवी नमः। হ্যালো, তুমি কোন মায়ের পূজা করছো? আমি আমার মায়ের পূজা করছি গো। আমার মায়ের নাম হচ্ছে দেবী শীতলা। এসো, উঠে এসো কান থেকে, ফেলে দাও ওই হেমঘট। না, আমি ফেলবো না আমার মায়ের হেমঘট। আমি আমার মাকে তাই না? বলছি গো। এত বড় স্পর্ধা হইব না যে মায়ের নাম তুমি ওই হেমঘট। আমি হেমঘট ফেলবো না, আমি আমার মাকে বুঝিয়ে এত বড় স্পর্ধা তুমি ওর মাকে। বারবার বলেছেন ফেলো হেমঘট, বলো জয় শিব শম্ভ। আমি ভুলবো না আমার মায়ের নাম। পারবে, নিশ্চয়ই পারবে। ওরে আরে বেরো না, আজিও মহারাজ আর মেরো রাজামা আর মেরো না ও মহারাজ আর মেরো রাজামা। চাবুকের